আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আমার আপু আছে, আমার আম্মুরা সবাই মিলে রান্না করব। আজকে রান্না করব ঢাকাইয়া বিরিয়ানি। এটা অনেক ট্রেডিশনাল একটা আইটেম। সবসময় ঢাকাইয়াই মানে বেশিরভাগ ঢাকাতেই পাওয়া যায় এই জিনিসটা, খুব কমই রেয়ার। এটা রেডি করতে আমাদের অনেক কিছুই লাগবে, যেমন আছে আমাদের সাথে জয়ত্রী, লবঙ্গ, জায়ফল, দালচিনি, এলাচ, কালো গোলমরিচের, শাহি জিরা, লবণ, লবণ, চিকন জিরা, মৌরি বা মিষ্টি জিরা, একটা কালো এলাচ, একটা স্টার মশলা। এটা বাইরেই পাওয়া যায়, এটা দেশে খুব কম পাওয়া যায় কিনা সেটাও তো জানি না। বাদাম বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনিয়া গুঁড়া, লেবুর রস, কিশমিশ, আলু বকরা, এটা মিষ্টিটা, আর আলু বকরা এটা টকটা, টক দই আমরা পরিমাণ মতো দিব, এটা বাইরে থেকে কেনা। হ্যাঁ, ঘি, কেওড়া জল, সয়া সস অপশনাল, টমেটো সস অপশনাল। টমেটো সস কিন্তু আমাদের ঘরে বানানো। পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম বেরেস্তার জন্য। চাল 1 কেজি, আর মাংস 1 কেজি। আমরা এখানে গরুর মাংস ইউজ করতেছি। পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে প্রায় 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা আছে। তিন থেকে একটু বেশি হবে। আদা বাটা দিয়ে দিচ্ছে 3 চামচ। হ্যাঁ 3 চামচ, 3 টেবিল চামচ, সরি। কি সুন্দর লাগতেছে না? আমি আবার ইনজয়, আমার রান্নাঘর ওনার অনেক বড় ফ্যান, তো ওনার ভাষায় আমি তামা তামা করে খাবো। ওনাকে আমি আসলে ফলো করি, উনি আমার ইন্সপিরেশন অনেকটা, ওনাকে আমার অনেক ভালো লাগে।
দিয়ে দিচ্ছি তেজপাতা 4টা নাকি আরো বেশি, ব্যাপার না, দেওয়া যায়। বোঝাই যাচ্ছে অনেক সুন্দর একটা ইয়ে আসতেছে। আসলে ভিডিওতে তো বোঝাচ্ছে না, আমরা অনেক সুন্দর একটা স্মেল পাচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, এটা টেস্ট অনুযায়ী। ধনিয়া গুঁড়া বেশি করে 5 থেকে 10 মিনিট পর আসতেছি। হয়ে গেছে তো। আচ্ছা, হ্যাঁ, এখন আমরা মাংসগুলো দিয়ে দিচ্ছি আমরা। বিশ মিনিট পরেও আমরা দেখতেছি এটা মাংস, তাই একটু কষতে দেরি হচ্ছে। কিছু আলু দিচ্ছি, আমরা কিছু আলু দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, যদি ইচ্ছা হয় দিবেন, না ইচ্ছা হলে দরকার নেই। আমাদের ভালো লাগে তাই দিলাম। আরো 15 মিনিটের জন্য আমরা এটা রেখে দিচ্ছি। 15 মিনিট পর আসলাম, মাংসগুলো প্রায় কষে গেছে, কষানো হয়ে গেছে। তারপরে আমরা এখন টক দই দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ দিয়ে দিলাম। একটু করে চিনি দিয়ে দিচ্ছি, এটা টেস্ট বাড়ায়। আবার এমন না যে চিনি দিলে বেশি মিষ্টি হয়ে যায়, এটা ঝালটা কিন্তু বাড়ায় আরো। হ্যাঁ, এবার একটু করে দুধ দিয়ে দিচ্ছি, এটা কালারটাকে আরো সুন্দর করে আর একটু স্বাদও বাড়ে। হয়তো বা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে কিন্তু বাস্তবে কিন্তু অনেক ভালো লাগতেছে। এখন মনে হচ্ছে যে ঢাকার গলিতে গলিতে হাঁটতেছি। হ্যাঁ, আমরা এখানে ওই যে গুঁড়ি করে যে মশলাগুলো রাখছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সেগুলো সব কি দিয়ে দিব? 3 টেবিল চামচ, 3.5 টেবিল চামচ দিচ্ছি। আমরা সয়া সস দিয়ে দিচ্ছি, টমেটো সস, এই টমেটো সসটা একটু থিকই হওয়ার কারণ হচ্ছে এটা বাসায় বানানো, তাই 3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আরো 15 মিনিট রাখলাম। এখন চালগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আগে থেকে ধুয়ে রাখছি, আবার আগুয়া দিয়ে লাগাতার না চাতে রাখতে হবে, না হয় নিচে লেগে যাবে। ঝরঝরা হবে, যত ভাজা বেশি হবে তত ঝরঝরা হবে। মাংসগুলো বের হয়ে গেছে, এবার একটু নিচে দিতে হবে। এখন পানি দিয়ে দিব। 1 কেজি চালের সাথে 4 গ্লাস পানি। আচ্ছা, 1 কেজি চালের সাথে 4 গ্লাস পানি করে। আচ্ছা, হলুদের পানি দেওয়া হচ্ছে। 20 মিনিটের জন্য ঢেকে দিব। আচ্ছা, লবণটা টেস্ট করে দেখতে হবে। টেস্ট করে দেখার পর একটু লবণ কম লাগাতে আবার লবণ দিচ্ছি। ওকে, ঢেকে দিই তাহলে। 20 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি।